হ্যালো গাইস, ওয়েলকাম চ্যানেলে আমার একটা নতুন ভিডিওতে দাদা বৌদি তোমার অনেক অনেক স্বাগত জানি। চলে এসেছি আমার একটা মজাদার ভিডিও নিয়ে। তো চলো আজকে খাবার কী কিনেছি সেটা শেয়ার। তো এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে চিকেন ফিট কারি, এখানে হচ্ছে কাঁকড়া স্পাইসি কারি, এখানে হচ্ছে পালং শাকের তরকারি। তো চলো খাবারটা স্টার্ট করি। খেতে প্রচুর পেয়েছে।
হুম এই নে।
তো চলো বন্ধুরা, টাটা। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিও। চলো বন্ধুরা, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজে খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। চলো বন্ধুরা।